আরে দেখি তো ওই সাইডে কেউ আছে নাকি। আরে কেউ আছে ওই সাইডে। আরে মনে হয় ওই সাইডে কেউ আটকে পড়েছে। দেখি তো আমি খাবারগুলো দিয়ে দেই। আরে বাবা একটা খাবার তো দিয়ে দিয়েছি, এবার সবগুলো দিয়ে দে আস্তে আস্তে। এই তো আরেকটা দিয়ে দে, এই তো আরেকটা দিয়ে দে, সবগুলো দিয়ে দিয়েছি। আরে ও তো আমায় খাবার দিল, আমি ওকে কাঠগুলো দিয়ে দেই। আরে ও তো আমার অনেকগুলো কাঠ দিয়ে দিল। আরে বাবা খাবারগুলো আমি অনেক মজা করে খাই। আরে এই কাঠগুলো দিয়ে আমি এখন একটা মই বানিয়ে নিই, এখন তো আমি উপরে উঠে পড়বো। এখন তো আমি এই গর্ত থেকে উপরে উঠে পড়বো। আরে আমি তো উপরে উঠে পড়েছি। আরে আমি খাবারগুলো তো অনেক মজা করে খেলাম। আল্লাহকে ভালোবাসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝছো তুমি আল্লাহকে ভালোবাসো না। আরে বাবা এখন তো বৃষ্টি পড়তেছে, এখন তো মনে হয় আমি মরে যাবো গর্তের ভিতরে। আরে চিন্তা করো না, এই নয় মই, এবার উঠে পড়ো।